কাজের ফাঁকে ফাঁকে আপনি যদি জামা কাপড় পরিষ্কার করতে চান সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিনের ঝুড়িমেলা ভার। আর আজকে এরকম একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যেটাতে আপনি কম সময়ে এবং কাজের ফাঁকে ফাঁকে কাপড় পরিষ্কার করতে পারবেন এবং ভুয়া কিংবা অন্যান্যরা যদি নাও আসে সেক্ষেত্রে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে ডিএন স্টোরের ওনার রমজান ভাই। তিনি আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি অবশ্যই আপনি দেখে বুঝতে পারছেন এটা একটা ওয়াশিং মেশিন। আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হলো 7.5 কেজি, একটা হলো 8.5 কেজি। দুটো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দুটো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হলো ছোটো ফ্যামিলির জন্য, যাদের ফ্যামিলি 4 থেকে 5 জন, তারা এই ওয়াশিং মেশিনটা একদম সাশ্রয়ী বাজেট আপনি নিতে পারবেন। অনেকেই মনে করেন একটা ওয়াশিং মেশিন মানে কি মনে হয় 30-40 হাজার টাকা রেট, কিন্তু না, সর্বনিম্ন একটা রেট দিব আমরা, একবারে এত রিজনেবল একটা প্রাইজে দিব যাতে সবাই কিনতে পারেন। 1 মাসের ধামাকা অফার থাকবে, 1 মাসের ধামাকা অফারে আপনাদের এটা নিতে হবে, কারণ তা নাহলে আপনার এটা রেট কিন্তু অনেক বেড়ে যাবে। আমরা এই জন্য আমি আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি এটা প্রাইস কত, এটা কোয়ালিটি কেমন, এটা লংজিভিটি কেমন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন। আমরা আজকে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটা আসলে কোন ব্র্যান্ডের? এটা অবশ্যই দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো ব্র্যান্ডের। এটা কত কেজি? আর এটা হবে 7.5 কেজি। আমাদের কাছে আরেকটা আছে 8.5 কেজি। ওকে, দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মানে সেম কোয়ালিটির সেম কনফিগারেশনের, শুধু ক্যাপাসিটি কম বেশি হবে। ক্যাপাসিটি কম বেশি। আমাদের এটা হলো ফুল 1 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি পাবেন। 1 বছর? 1 বছর ফুল রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে আপনার ওয়াশের জন্য আপনার টাইমার দেওয়া আছে এবং আপনার শুকানোর জন্য টাইমার দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি। ওকে, এটা হবে শুকানোর জন্য। এটা শুকানোর জন্য, আর এটা হবে আপনার ওয়াশের জন্য। ওকে, পায়া দেওয়া আছে। প্রথমত আমরা এখানে কাপড়টা ওয়াশ করবেন, ওয়াশ করার পর এখানে এটাতে শুকাবো। আর এই যে আমার হাতে ঢাকনা দেখছেন যে লিড, এটা যদি আপনার হাত থেকে পুরো যায়, যেমন এরকম আমি দেখাই দিচ্ছি আপনাকে, যদি এরকম যদি হাত থেকে পুরো যায় এটা কিন্তু ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে। এটা আনব্রেকেবল, আনব্রেকেবল, খুবই ভালো, খুবই হাই, অনেক লংজিভিটি এটা হবে, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটির। এটা আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এটাতে সব কিছুই আপনার দেওয়া আছে, সব কমপ্লিট দেওয়া আছে, চারদিক থেকে খুবই ফ্রেশ, খুবই কোয়ালিটি ভালো। তো এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন। মোটর যদি 1 বছরের ভিতরে কিছু হয়ে যায় নতুন পেয়ে যাবেন, একদম রিপ্লেস পেয়ে যাবেন নতুন মোটর, কোনো টাকা পয়সা লাগবে না। আর এটার প্রাইসটা আমরা দিচ্ছি আমাদের এখন বর্তমানে যেটা 7.5 কেজি, এটা রেট হলো আপনার 15,800 টাকা। এটা কি রেগুলার প্রাইস? রেগুলার প্রাইস 15,800। আপনি এখন এটা ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 12,500। 12,500 টাকা? 12,500। ওয়াও। আর যেটা আপনার 8.5 কেজির আছে সেটার মূল্য হলো আপনার 16,800, আর এখন সেটা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 13,500। 13,500 টাকা? 12,500, 13,500, 1,000 টাকার ডিফারেন্সে আপনারা এটা পেয়ে যাবেন। একটা হবে 7.5 কেজি আর একটা হবে 8.5 কেজি। এটাতে কি সব ধরনের কাপড় পরিষ্কার? সব ধরনের জিন্সের কাপড়, সিল্কের কাপড়, সুতার কাপড়, যে কোনো কাপড় আপনি এটা ওয়াশ করতে পারবেন। ওকে, অনেকেই হয়তো ধারণা করতে পারে যে ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার করলে কাপড় দ্রুত নষ্ট হয়, এক্ষেত্রে এটা কোনো না, আসলে এরকম কিছু না, কাপড় দ্রুত নষ্ট হয় না। আপনি এখানে আপনার মনের মতো করে আপনি কাপড় ওয়াশ করবেন। তবে অনেকের একটা প্রশ্ন থাকেই যে আপনার ভাই এটা মনে বিল না কত জানি উঠবে। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা বিষয়। এটা বিল না কত জানি উঠবে। ভাই আপনি যদি এটা ডেলি 3 বার ইউজ করেন, মাসে 250 টাকার উপরে বিল আসবে না। মাত্র 250 টাকা? 250 টাকা যদি 3 বার ইউজ করেন ডেলি। ওকে, ডেলি 3 বার ইউজ করলে মাসে 250 টাকার উপরে বিল আসবে না। সেটা 7.5 কেজি হোক আর 8.5 কেজি হোক, বলিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে আপনি নিশ্চিন্তে একটা ওয়াশিং মেশিন নিয়ে রাখতে পারেন বাসায়, ঠিক আছে। এটা আপনার গ্রামের বাড়িতে, আপনার বাসা বাড়ি কাঁচা ঘরের আছে তাও আপনি নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আপনার বিল্ডিং আছে তাও আপনি নিয়ে রাখতে পারেন। এটা যে কোনোভাবে পানি ঢেলে দিয়ে ওয়াশ করতে পারবেন এবং কলের সাথে লাইন দিয়েও আপনি ইউজ করতে পারবেন, যেমনি সামনে আপনি ইউজ করতে পারবেন। ওকে, আর এটার যে ফিটিং এর বিষয় আছে, ফিটিং এটা যে কেউ ফিটিং করতে পারে, এটা কোনো আহামরি কোনো কিছু নাই ফিটিংয়ের জন্য। ফিটিং আপনি নিজে ইউজ করবেন, যে আপনি যে কখনো জানে না সেও ফিটিং ইউজ করতে ফিটিং করতে। আর কেউ যদি এটা ফিটিং করে নিতে চায় সেটা তো দেওয়া সম্ভব? সেটা আসলে ঢাকার ভিতরে হলে আমরা অবশ্যই দিয়ে দিব, এবং ঢাকার বাইরে হলে আমরা দিতে পারবো না, কারণ ঢাকার বাইরে নিলে আপনার নেওয়ার পরে আমাদেরকে কল করে আমরা দেখাই দেবো কেমন কি জয়েন দেবেন। এটা একবার সহজ সিম্পল ব্যাপার। এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। আমরা ঢাকার ভিতরে এটা হোম ডেলিভারি দিব, সেজন্য চার্জ পর্যন্ত থাকবে, এবং ঢাকার বাইরে আমরা যখন কুরিয়ার ডেলিভারি দেবো সেজন্য চার্জ পর্যন্ত থাকবে। অফারের ক্ষেত্রে আমরা যখন অফার চলতেছে, অফারের ক্ষেত্রে থাকবে। অফার শেষ হয়ে গেলে আপনি কিন্তু আমাদের ওই আগের প্রাইস কিনতে হবে, যেটা 15,800,
16,800, আর বর্তমানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 12,500, 13,500। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি এই প্রোডাক্ট আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরটিতে ফোন করে, অথবা চাইলে সরাসরি শোরুমে এসে প্রোডাক্টটি নিতে পারেন। শোরুমের ঠিকানা 21-22-23 করছি আমরা। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনি চাইলে ফোন কল কিংবা ওয়েবসাইটের মাধ্যমে অথবা SMS এর মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।